আজ কি মেনু আমাদের? এই দেখো সাদা গরম গরম ভাত। সাদা ভাত আছে, তার সাথে এখানে দেখতে পাচ্ছি ডাল আছে। এটা সাদা ডাল আছে, এটা পালক দিয়ে ডাল করেছি। ও লাভলি। আচ্ছা, তার সাথে দেখো ভাজা তো হবেই একটা। এটা ভাজা হয়েছে। হ্যাঁ, এটা ভাজা তোমার। তারপর এটা কি? এটা ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে তরকারি। চচ্চড়ি করেছি করলা এখানে দিয়ে। আচার আছে, এখানে পাঁপড় আছে। আর একটা আর জিনিস, এইটা হচ্ছে তোমার ফেভারিট পান্তা ভাত। এখন গরম পড়ে গেছে বন্ধুরা, তো গরমেতে তো একটু শরীর ঠান্ডা রাখতে হবে, তাই পান্তা ভাতও হয়েছে আজকে। তো আমাদের আজকে এটা মেনু দেখে নাও বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে তাহলে কী করতে হবে? লাইক শেয়ার সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। টাটা, বাই বাই।